tie sword on my back. You don't know how to act. Maybe you should relax. Maybe you should relapse. Just kidding. দেখছেন এগুলো হাঁস। এইভাবেই রাখা হয় আমাদের এখানে। আপনারা দেখছেন এই হাঁসগুলো প্রাইস এক একটি $15। আপনারাই হিসাব করুন যে বাংলাদেশের সাথে এদের দামের কত পার্থক্য। একটি হাঁস যদি $15 হয়
তাহলে বাংলাদেশের কত? তো প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি গরুর ওখানে প্রচুর গরু আছে। এগুলো গরু বিক্রির জন্য রাখা হয়েছে। আপনাদেরকে যে মুরগিগুলো দেখালাম, এই মুরগিগুলো আগে $10 3টা পাওয়া যেত। সেই মুরগি আজকে এক একটি মুরগি $8, যেটা 5 পাউন্ডও মাংস হবে না। আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্ট করতে মিস করবেন না। পরিশেষে একটি কথাই বলবো, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তীতে কোনো একটি ভিডিওতে, কোনো একটি জায়গাতে, কোনো একটি পরিবেশে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। কেমন? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।